আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন মামুন ব্লগস। আজকে বেসিক্যালি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনি কোথা থেকে এলিয়ন এবং প্রিমিও গাড়িগুলো কিনতে পারবেন। গাইড, আমি এখন যে কার সেন্টারটাতে আছি সেটা হচ্ছে এইচবি কার সেন্টার। এটা অ্যাড্রেস, ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে। আর গাইজ, যারা নতুন, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ কাইন্ডলি আগে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাতে প্রেস করে দিবেন, তাহলে আমার করার কোনো ভিডিওই আপনার মিস হবে না। সো গাইজ, লেটস স্টার্ট দ্য ভিডিও। ইয়েস, সো গাইড, আমাদের সামনে এখন যে গাড়িটা আছে এটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র। আর এখানে সবগুলা হচ্ছে তেলের গাড়ি, এখানে কোনো সিলিন্ডার করা নাই। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে তেলের গাড়ি, তো সেটা আই থিঙ্ক আলাদা করে বলা লাগবে না আপনাদেরকে। গাইড, গাড়িটার মডেলটা হচ্ছে 2014 সালে, আর এটার রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2017 সালে, আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 24,50,000 টাকা। তো এখানে যে 24,50,000 টাকা বলা হয়েছে এটা কিন্তু ফিক্স না, এটা কিন্তু আপনি তাদের সাথে বার্গেনিং করতে পারবেন। আপনি তাদের সাথে বার্গেনিং করে একটা দামাদামি করে গাড়িটা নিতে পারেন আর কি। তো গাইড, আমি একে একে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাড়িটার সামনের দিকে দেখতে পাচ্ছেন এরকম একটা লুকস দিবে, সামনে থেকে খুব সুন্দর একটা লুকস আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। ওকে, আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা লুক দেবে। অন্যান্য গাড়িগুলোর মতে এটা খুব ফ্রেশ আছে। আর এটা ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখা যাচ্ছে গাইজ, গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা হচ্ছে এরকম। তো আমি মূলত আলোর বিপরীতে ভিডিও করতেছি, যার কারণে আমি জানি না কীরকম ফুটেজ পাচ্ছি। আমি আমার চেষ্টা করতেছি ভালো একটা ফুটেজ দেওয়ার জন্য আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন গাড়িটার ফ্রন্ট সিটের কন্ডিশনটা হচ্ছে এরকম, আর ড্যাশবোর্ডটা হচ্ছে এরকম। ওকে, সো আমি এখন আপনাদেরকে পেছনের সিটটা দেখাতে চাই। আপনাদেরকে পেছনের সিটটা যদি দেখাই তাহলে হচ্ছে গাইজ, পেছনের সিটের কন্ডিশনটা হচ্ছে এরকম। বলে রাখি গাইজ, গাড়িটার দামটা হচ্ছে 24,50,000 টাকা। ওকে ওকে, তো দেন আমরা একটু পেছনে যাই, পেছন দিকে কিরকম আউটলুক দিচ্ছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। ওকে গাইজ, পেছন দিকে এরকম একটা আউটলুক দিচ্ছে, আর এটা হচ্ছে গাইজ 32 সিরিয়ালের একটা গাড়ি। ওকে, আমি একটু ডান দিক থেকে দেখা যাচ্ছে আপনাদেরকে কিরকম একটা লুক দিবে গাইজ। ডান দিক থেকে আমি একটা খুব সুন্দর লুক দিবে, দেখতে পাচ্ছেন। সো আমরা একটু গাড়ি চেঞ্জ করতেছি, আমরা আরেকটা গাড়ি দেখবো। সো গাইজ, আমি এখন আপনাদেরকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রিমিও জি সুপারিয়র, আগেটার মতোই, তবে এটার মডেলটা এবং রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে ভিন্ন। গাড়িটার মডেলটা হচ্ছে 2009 সালে, আর রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2013 সালে। ওকে, আর যে কথা আপনাদেরকে একটা বলেছিলাম, সবগুলা গাড়ি হচ্ছে তেলের গাড়ি, এখানে একটা সিলিন্ডারে কনভার্ট করা গাড়ি নেই। সো এটার গাড়ির দাম চাওয়া হচ্ছে 19,20,000 টাকা। এখানে যে গাড়িগুলো দেখাচ্ছি এগুলোর দামগুলো কিন্তু ফিক্স না। ওকে, সো আমি এখন আপনাদেরকে সব অ্যাঙ্গেল থেকে গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি গাইজ। এই দিক থেকে দেখতে পাচ্ছেন গাড়িটা এরকম একটা লুকস দিবে, দেখতে পাচ্ছেন। ওকে, সো আমরা দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটার কন্ডিশনটা। সো আমরা একটু ভেতরে যেতে চাই, ভেতরে কীরকম অবস্থা, ফ্রন্ট সিট এবং ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। সো গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটার ফ্রন্ট সিট হচ্ছে এরকম এবং ড্যাশবোর্ডটা হচ্ছে এরকম। আমি একটা আপনাদেরকে স্মুথলি দেখাতে চাই। সো প্রথমে ড্যাশবোর্ডটা দেখাতে চাই গাইজ। ড্যাশবোর্ডটা লুকিং ফ্রেশ, বাজেটের সাথে আপনার মডেলের সাথে সব কিছু সামঞ্জস্য রেখে লুকিং ফ্রেশ, লুকিং নাইস, দেখতে পাচ্ছেন। আর গাড়িগুলো কিন্তু খুব কম চলেছে, আমি এখন কতটুকু চলেছে এটা দেখাতে পারতেছি না বলে সরি। সো এই হচ্ছে গাড়িটার ফ্রন্ট সিটের অবস্থাটা। ওকে, স্টিয়ারিং সব কিছু ওকে আছে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনি স্টিয়ারিং থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। আপনি এখানে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপর বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন। আপনি এখান থেকে কিন্তু চাইলে কিন্তু কল রিসিভ করতে পারবেন, আপনার এসি টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন, সব কিছু এখান থেকে আপনি অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন আপনি স্টিয়ারিং থেকেই। সো এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই মানে হেল্পফুল, ইউজার ফ্রেন্ডলি একটা ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা ড্যাশবোর্ড। সো এই হচ্ছে অবস্থাটা। আর এখানে কিন্তু সবগুলোতে ক্যামেরা আছে, আপনি ক্যামেরা দিয়ে পেছনে কী হচ্ছে না হচ্ছে সব কিছু দেখতে পারবেন।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে। সো যেহেতু এখানে এসআরএস এয়ারব্যাগ ব্যবহার করা হয়েছে, যদি কোনো আল্লাহ না করুক যদি কোনো একটা অবজেক্ট আপনাকে হিট করে যাচ্ছে, তাহলে এখান থেকে এসআরএস এয়ারব্যাগগুলো বের হবে 3 সেকেন্ডের মধ্যে। এখানে একটা দেওয়া আছে আর মেবি এখানে একটা দেওয়া আছে। সো কি হবে, আপনি সেফ থাকবেন, ঠিক আছে? ওকে, তাহলে আপনি সেফ থাকবেন। সো এটার বাজেটের সাথে আপনার মডেলের সাথে সব কিছু ওকে আছে। তো আমি টোকেনটা রাখলাম এখানে। সো আমি আপনাদেরকে এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম গাড়িটার ফ্রন্ট সিটটা, গাড়িটার এবং ড্যাশবোর্ড থেকে কী কী করা যায় সব কিছু দেখানোর চেষ্টা করতেছিলাম। তো বন্ধ করি। সো এখন আমরা দেখবো গাড়িটার পেছনের সিটটা। গাইজ পেছনের সিটে কেমন অবস্থাটা সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। খুব সুন্দর পেছনের সিটটা। ওকে, আমি সামনে থেকে পেছন থেকে সামনের দিকে লুকসটা দেখানোর চেষ্টা করতেছি গাইজ। পেছন থেকে সামনের দিকে এরকম একটা সুন্দর লুকস দিবে। ওকে, সো আমি একদম পেছন দিকে দেখাচ্ছি গাইজ। আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করি যাতে আপনাদেরকে দূর থেকে এসে অন্য কোনো কিছু পোহাতে না হয় যে আমি ভিডিওর মধ্যে দেখেছি একরকম কিন্তু গাড়িটা বর্তমানে এরকম দেখাচ্ছে। আসলে না, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করতেছি। ওকে, সো অলরাইট। সো আমাদের সামনে এখন আরেকটা প্রিমিও জি আছে, আর এটা হচ্ছে মডেলটা 2013 সালে, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2016 সালে, আর এটার প্রাইসটা হচ্ছে 24,95,000 টাকা। এটাও কিন্তু ফিক্স না। সো গাড়িটার বর্তমান কিরকম লুক দিচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাইজ দেখতে পাচ্ছেন গাড়িটা বর্তমানে এরকম একটা লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন গাইজ। ওকে, তারপর রাখলাম টোকেনটা। আমি একটু আপনাদেরকে গাড়িটার ড্যাশবোর্ডটা দেখাতে চাই। সো অলরাইট। সো অন্যান্য গাড়িগুলোর মতো এখানে কিন্তু আপনি স্টিয়ারিং থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, টেম্পারেচার বাড়ানো কমানো, এবং এটা কিন্তু পুশ স্টার্ট সিস্টেম, দেখতে পাচ্ছেন গাইজ। এখানে এটাও কিন্তু পুশ স্টার্ট সিস্টেম। আর এখানে এই জায়গায় নিকেল ধাতু ব্যবহার করা হয়েছে। ওকে, এই জায়গায় এটা নিকেল ধাতু, অন্যান্য গাড়িগুলোতে এটা হার্ড প্লাস্টিকগুলো থাকে, এটা কিন্তু নিকেল ধাতু। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন গাড়িটার সামনের সিটে এরকম একটা লুকস পাবেন। আর এটা ড্যাশবোর্ডটা কিন্তু খুবই গোছানো, খুবই সুন্দর একটা ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটাতে কিন্তু সবকিছু ক্যামেরা ওকে আছে, সবকিছু ওকে আছে। জাস্ট আমি আপনাদেরকে এখন যে গাড়িগুলো দেখাচ্ছি সেগুলো জাস্ট মডেলটা ভিন্ন এবং রেজিস্ট্রেশন ইয়ারটা ভিন্ন, যার কারণে এটার প্রাইসগুলো ভিন্ন। সো আজকে এই ভিডিওটা স্পেশাল হচ্ছে তাদের জন্য যারা এলিয়ন এবং প্রিমিও গাড়িগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য। সো গাইজ, আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটার পেছনের সিটটা। গাড়িটার পেছনের সিটের কন্ডিশনটা হচ্ছে এরকম, খুবই সুন্দর এবং খুবই স্মুথ একটা কার। আর আমি এই সামনে থেকে পেছন থেকে সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি গাইজ। পেছন থেকে সামনের দিকের কন্ডিশনটা হচ্ছে এরকম, খুবই সুন্দর, খুবই নেগোশিয়েবল বাজেটের মধ্যে একটা গাড়ি। আর এটার দাম চা হচ্ছে 24,95,000 টাকা। সো গাইজ, এখন যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে এলিয়ন, আর এটা হচ্ছে গাইজ জি এডিশনের। আর এটার মডেলটা হচ্ছে 2008 সালে, রেজিস্ট্রেশন হচ্ছে 2013 সালে। এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 16,50,000 টাকা। ওকে, আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি গাইজ। গাড়িটার সামনের দিকে এরকম একটা লুক দিবে, দেখতে পাচ্ছেন গাইজ। আর এই দিক দিয়ে এরকম একটা লুক দিবে। সো আমি এখন আপনাদেরকে যে সব কিছু ফ্রন্ট সিট এবং ড্যাশবোর্ডটা দেখাতে চাই কীরকম অবস্থা। ওকে ওকে গাইজ, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু এলিয়নের ব্র্যান্ডিং করা আছে এবং সাথে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এটি খুব সুন্দর। এটা আমি একটু ভেতরে ঢুকতে চাই, গাড়িটার ভেতরে কীরকম অবস্থা সেটা দেখতে চাই। গাইজ, গাড়িটার ভেতরের দিকে দেখতে পাচ্ছেন এটাতে ড্যাশবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, খুবই গোছানো। এবং অন্যান্য যে গাড়িগুলো দেখাইছে আপনাদেরকে প্রিমিয় গাড়িগুলোতেও যেরকম ছিল, স্টিয়ারিং থেকে আপনি অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন, যে ভলিউম বাড়ানো কমানো, তারপর ফোন ধরা, তারপর হচ্ছে মোড চেঞ্জ করা, এসি টেম্পারেচার, এসব আর কি, এসব কমন জিনিস। সো এটা তো কিন্তু ঠিক সেম সব কিছুই আছে। তবে এইটা আমি একটু দেখতে হবে এটাকে পুশ স্টার্ট সিস্টেম কিনা না। হ্যাঁ, রাইট, সরি গাইজ, এটা হচ্ছে এটাও কিন্তু পুশ স্টার্ট সিস্টেম। ওকে, সো আর এটা নিকেল ধাতু। ওকে, সো আমি এখন ড্যাশবোর্ডে অবস্থান করতেছি গাইজ। ড্যাশবোর্ডটা আপনাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করতেছি। ওকে, ড্যাশবোর্ডটা হচ্ছে ফুললি এরকম একটা ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন গাইজ। ওকে, সো দেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইজ গাড়িটার ফ্রন্ট সিট থেকে কেমন লুকস দিচ্ছে, দেখতে পাচ্ছেন গাইজ। গাড়িটার ফ্রন্ট সিট থেকে এরকম একটা খুবই সুন্দর লুকস দিবে। ওকে, দেখতে পাচ্ছেন এরকম একটা ড্যাশবোর্ড।
সো আমরা ড্যাশবোর্ডটা দেখলাম, আমরা এখন আসতে চাই গাড়িটার পেছনের দিকে। সো আমরা পেছনের দিকে আসলাম। তো গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটার পেছনের সিটের কন্ডিশনটা হচ্ছে এরকম। ওকে ওকে গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটার পেছনের সিটের ভিউটা হচ্ছে এরকম। খুব সুন্দর একটা ড্যাশবোর্ড, খুব সুন্দর একটা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। ওকে সো আমি সব কিছু দেখালাম আপনাদেরকে। আই থিঙ্ক আপনারা একটা বেসিক আইডিয়া পেয়ে গেছেন গাড়িটা সম্পর্কে। সো আমি পেছন থেকে দেখা যাচ্ছে, একদম পেছন থেকে গাড়ি, এটা হচ্ছে 35 সিরিয়ালের একটা গাড়ি। ওকে এটা 35 সিরিয়াল একটা গাড়ি। গাইজ আপনাদেরকে এখন যে গাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু এলিয়ন গাড়ি, আর এটাও জি এডিশনের, আর এটার মডেলটা হচ্ছে 2010 সালে, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015 সালে। এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 19,30,000 টাকা। এটা ফিক্স না। সো আমি এখন আপনাদেরকে গাড়িটার ওভারঅল আউটলুকসটা দেখানোর চেষ্টা করতেছি গাইজ। সামনে থেকে এরকম একটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আউটলুকস দিবে। আর এগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যারোডাইনামিক্সভাবে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অ্যারোডাইনামিক্স, এই জায়গায় অ্যারোডাইনামিক্স। ওকে সো এই হচ্ছে গাড়িটার সামনে থেকে এরকম একটা লুকস। সো এখন আমরা চলে যাবো গাড়িটার একদম সব দিক থেকে দেখানোর চেষ্টা করবো। সো এখন চলে যায় গাড়িটার ফ্রন্ট সিটে। এটাও কিন্তু গাইড পুশ স্টার সিস্টেম, আর এই অন্যান্য গাড়িগুলোর মতো এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন গাইড এলিয়নের ব্র্যান্ডিং করা আছে, এলইডি লাইট আছে। সো এখন আপনাদেরকে ড্যাশবোর্ডটা সম্পর্কে একটু আইডিয়া দিই। দেখতে পাচ্ছেন গাইজ গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা হচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশনটা। সো আমরা একটু এদিকে দেখাতে চাই। সো দেখতে পাচ্ছেন ফ্রন্ট সিটের কন্ডিশনটা হচ্ছে এরকম। সো এখন আমরা দেখাচ্ছি পেছনের কন্ডিশনটা, পেছনের দিকে এরকম একটা লুকস দিবে। আর গাড়ি এটা হচ্ছে 20 সিরিয়ালের একটা গাড়ি, দেখতে পাচ্ছেন। এটার দাম চা হচ্ছে 19,30,000 টাকা। এটা ফিক্স না, ওকে ফিক্স দাম না, এটা 19,30,000 টাকা। সো গাইজ এখন আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিশানের ব্লু বার্ড, আর এটার মডেলটা হচ্ছে 2007 সালে এবং রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2011 সালে। এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 12,50,000 টাকা। সো এটা কিন্তু ফিক্স না। সো আমি এখন আপনাদেরকে গাড়িটার সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। সো প্রথমে আমরা দেখবো গাইজ গাড়িটার ড্যাশবোর্ডটা। সো দেখতে পাচ্ছেন গাইজ গাড়িটার ড্যাশবোর্ডটা খুব সুন্দর একটা ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন। সো এই গাড়িটা কিন্তু একটু ভেতরের দিকে, যার কারণে আমি হয়তো বা ব্রাইটনেসটা ওভাবে দেখাতে পারতেছি না, কিন্তু অসাম হয়, ইট ইজ অসাম কার। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্যাশবোর্ড। সো আমরা এখন দেখাতে চাই আপনাদেরকে গাড়িটার পেছনের সিটটা। ওকে পেছনের সিটের কন্ডিশনটা দেখাতে চাই গাইস। সো দেখতে পাচ্ছেন গাইস এটা হচ্ছে গাড়িটার পেছনের সিটের কন্ডিশন। সো আমরা একটু চলে যাই গাড়িটা একদমই শেষে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লু বার সালপি মার্কিং করা আছে। গাড়ি এটা হচ্ছে একটা 31 সিরিয়াল একটা গাড়ি।